হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা 70K বাজেটে একটি পিসি বিল্ড করব। এই পিসি দিয়ে গেমিং এবং এডিটিং খুব সহজেই করা যাবে। এখানে প্রসেসর হিসেবে আমরা নিয়েছি Ryzen 5 5600 এবং র্যাম হিসেবে নিয়েছি XLR 8GB দুটি স্টিক। মাদারবোর্ড হিসেবে আমরা নিয়েছি Gigabyte B550 MDH3H। স্টোরেজ হিসেবে আমরা নিয়েছি মেমোরি গোস্টের 512GB NVMe এবং পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা রেখেছি হাইড্রো কে 500 ওয়াট পাওয়ার সাপ্লাই এবং গ্রাফিক্স কার্ড হিসেবে আমরা রেখেছি ম্যাক্সান RX 580 গ্রাফিক্স কার্ড। এখানে কেসিং হিসেবে আমরা রেখেছি অবো ব্র্যান্ডের একটি হোয়াইট কেসিং, যেটিতে 4টি প্যান ইউজ করা হয়েছে।